আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে এসি সার্কিট সম্পর্কে বলবো। যদি আপনার এয়ার কন্ডিশনের এসি সার্কিট নষ্ট হয়ে যায় কিংবা যদি রিপেয়ার না করতে পারেন তাহলে আপনার এসি অকেজো হবে না। আপনি নতুন সার্কিট লাগাতে পারবেন। এই সার্কিটটা আপনার ইউনিভার্সাল সার্কিট। তো ভিউয়ার্স, চলুন লেটস গো ওয়াচ মাই ফুল ভিডিও। আমি বরাবরের মতো বলে থাকি, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেলটি এবং বেল আইকন বাজিয়ে দিয়ে আমাদের পাশেই থাকুন নতুন আপডেট ভিডিওর জন্য। তো ভিউয়ার্স, এটা হলো ইউনিভার্সাল সার্কিট। এটা তেমন একটা প্রাইস বেশি না, আপনার 2 থেকে 2,500 টাকা। তো ভিউয়ার্স, এটা আপনি যা করবেন, তো এটা রিপেয়ার করার জন্য আপনার যা যা করতে হবে, তো আপনার যদি 1.5 টন এসি হয়ে থাকে তাহলে দেখা গেল যে ভিতরে যে রানার মোটরটা থাকে, এই রানার মোটরটা আপনার হাই লো স্পিডে থাকে না। যদি আপনার 2 থেকে 2.5 টন হয় কিংবা 5 টন হয় তাহলে ওই ক্ষেত্রে ফ্যানের স্পিডটা হাই লো থাকে। আর এখানে ইউনিভার্সালটা সার্কিটটা আপনার এখানে এই ফ্যানের স্পিড হাই লো হয়। আর যাদের নন ইনভার্টার এয়ার কন্ডিশন আছে তারা আপনার এই সার্কিট ব্যবহার করতে পারবেন না। তো ভিউয়ার্স, চলুন তাহলে এই সার্কিটটা শুধু নতুন সার্কিট এনে লাগিয়ে দিলেই হবে না, এটার কিছু কারুকার্য আছে। এই কাজগুলা কিভাবে করতে হবে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আপনার এই সার্কিটের এসি সার্কিটটা ফিটিং এর মূল লক্ষ্যমাত্রা হলো আপনার যে ভিতরে যে রানার মোটরটা আছে, রানার মোটরটা হাই, লো, মিডিয়াম 3টা স্পিড থাকে। তো স্পিডটা মেনটেন করতে হবে। এই মেনটেন করার জন্য এই সার্কিটটাতে কিছু কাজ করতে হবে। তো ভিউয়ার্স, এই 3টা টার্মিনাল শর্ট করে দিবেন এবং এগুলাকে অবশ্যই জ্বালাই করে দিবেন এবং আপনার যদি কুলিং মোটরটা কিংবা রানার মোটরটা যদি 220 ভোল্টের হয় তাহলে একটা নেগেটিভকে ডাইরেক্ট করে দিবেন। আর যেটা পজিটিভ আছে ওই পজিটিভটা এই 3টার যেকোনো একটাই এই টার্মিনাল পয়েন্টে লাগিয়ে দিবেন। তো ভিউয়ার্স, এই ইউনিভার্সাল সার্কিটের সাথে আপনার ক্লিপ দেওয়া থাকে। ক্লিপ দেওয়া থাকলে আপনি যা করবেন ওইখানে ক্লিপ অবশ্যই ঝালাই করে নিবেন কিংবা পাঞ্চ করে নিবেন। যদি পাঞ্চার মেশিন থাকে অবশ্যই পাঞ্চ করে নিবেন, না হলে ঝালাই করে নিবেন। তো ভিউয়ার্স, আমি আমার যে ক্লিপগুলো এগুলাকে আমি সোল্ডারিং আয়রন দিয়ে ঝালাই করে নিয়েছি। আপনারাও ঠিক তাই করবেন, ঝালাই করে নেবেন এবং এখানে কানেকশন দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন কিংবা যদি কোনো টেকনিশিয়ান হয়ে থাকেন তাহলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটি এবং এয়ার কন্ডিশনের নতুন আপডেট কিংবা যে কোনো প্রবলেম নিয়ে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন কিংবা আপনার ডিসক্রিপশন বক্সে করুন। আমার এখানে ফোন নাম্বার দেওয়া আছে, আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করব এবং আমি আপনাদের সঙ্গে কথা বলবো। তো ভিউয়ার্স, আমার ভিডিওটা পুরোটা দেখলে হয়তো আপনার উপকার আসবে এবং আপনিও একটা কাজ করতে পারবেন এবং আপনার ক্লায়েন্টসও বেঁচে যাবে। তো ভিউয়ার্স, আমি সোল্ডারিং আয়রন করে এই 3টাকে এড করে দিয়েছি। তো এই 3টাকে অ্যাড করে দেওয়ার পর আমি এখানে যে আপনার ফ্যানের যে কুলিং ফ্যানের যে পজিটিভটা আছে পজিটিভটা এখানে লাগাবো আর নেগেটিভটা লাগাবো নেগেটিভ পয়েন্টে লাগানোর পর। তো ভিউয়ার্স, চলুন আমি এটাকে আপনার মেন পাওয়ার দিয়ে আমি এটাকে টেস্ট করে রিমোট কন্ট্রোলটা ঠিক আছে কিনা সেটা অবশ্যই করবো। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেলটি। আর যারা নতুন টেকনিশিয়ান আছে তারা অবশ্যই এই লাইনটা চেক করতে গেলে অবশ্যই এটাকে সিরিজ লাইন দিয়ে চেক করবেন, কারণ হলো সিরিজ লাইন আপনার শর্ট সার্কিট মুক্ত লাইন। তো ভিউয়ার্স, আমরা যা করব সিরিজ লাইন দিয়ে এটাকে চেক করব। চেক করার জন্য পাওয়ার ইন করলাম। ইন করার পর আপনার এখানে আমি রিমোটটা দিয়ে অন করলাম। দেখুন এখানে দেখাচ্ছে হলো 18 ডিগ্রি। আমি এটা রিমোট টিউটোরিয়াল সম্পর্কেও বলে দিচ্ছি। 18 ডিগ্রি আপনি রিমোটে সেট করছেন 18 ডিগ্রি, কিন্তু আপনাকে এখানে দেখাবে হলো 33 ডিগ্রি কিংবা 32 ডিগ্রি সাধারণত রুম টেম্পারেচার যা থাকে। তো ভিউয়ার্স, এটা একটা ভালো মানের সার্কিট। এই সার্কিটটা আপনারা ব্যবহার করতে পারেন। তবে সার্কিটটা ফিটিং করাটা যদি একটু ডিফিকাল্ট, তারপরেও আপনার কাজটা খুব সহজ। 3বার ব্লিঙ্কিং করার পর আপনার রুম টেম্পারেচার যেটা আছে সেটা আপনার এখানে চলে আসবে। আর এই সার্কিটটা 100% কাজ করে, এটা কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স, এখানে আরেকটা প্রবলেম আছে, যারা আপনারা নতুন টেকনিশিয়ান কিংবা নিজেরা লাগাতে চান তারা সুইং মোটরের একটা লাইন আছে, এই লাইনটা আপনাকে অবশ্যই সুন্দর করে করতে হবে। নেক্সট ভিডিওতে আমি সুইং মোটরের যে লাইনটা কিভাবে আপলোড দিয়েছি কিভাবে করেছি সেটা আমি আপনাদেরকে বলে দেবো। দেখুন ভিউয়ার্স, এটা কম্প্রেসর লাইন রানিং করে দিয়েছে এবং এখানে ইন্ডিকেটরও সবুজ হয়ে গিয়েছে যে কম্প্রেসর লাইন ইজ নাও ওয়ার্কিং।
তো ভিউয়ার্স এটাই ছিল আমার মূল ভিডিও। তো আপনাদের এয়ার কন্ডিশনে যদি সার্কিট নষ্ট হয়ে থাকে তাহলে আপনারা ইউনিভার্সাল সার্কিট ব্যবহার করতে পারেন। তো ভিউয়ার্স দেখুন আমি দেড়টন এলজির একটা এসিতে সার্কিট ব্রেকারটা ব্যবহার করেছি। সার্কিটটা ব্যবহার করেছি দেখুন এটাকে আমি এভাবে সুন্দর করে সেট করেছি। আসলে কাজটাও সুন্দর হওয়া চাই এবং এসি ইনশাআল্লাহ ভালো চলতেছে আপনাদের দোয়ায়। তো ভিউয়ার্স আপনারা এভাবে ঠিক আমি যেভাবে কথাগুলো বললাম কথাগুলো মনোযোগ দিয়ে শুনে আপনি এই সার্কিটটা চেঞ্জ করুন এবং আপনার এসিটা লং লাইফ করুন। তো ভিউয়ার্স আমি আর ভিডিওটা দীর্ঘায়িত করব না। আপনারা ভালো থাকবেন। আপনারা যারা আমার চ্যানেল নতুন প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটি এবং আমার ভিডিওটা আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন এবং যদি কোনো তথ্য জানার থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্টস করুন। আই উইল আনসার ইউ এবং আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চাইলে আমার ডেসক্রিপশন বক্স চেক করুন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।